হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজ প্রাচীনতম 108টি শিব মন্দির প্রদক্ষিণ করে দেখাবো। এই প্রাচীনতম শিব মন্দিরটি 1809 খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই মন্দিরটি নির্মিত করেন। এই মন্দিরটি দুটো বৃত্তাকার সারিতে অবস্থিত। প্রথম সারিতে রয়েছে 78টি মন্দির এবং ভিতরের সারিতে রয়েছে 38টি মন্দির। এই মন্দিরটা মহাদেবের ভক্তরা জপমালা হিসাবে পুজো করে। 108 বার শিবের নাম নিয়ে 108টা মন্দিরে পুজো দেওয়া হয়, দিলে নাকি মনস্কামনা পূরণ হয়। প্রতিটা মন্দিরের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের শিবলিঙ্গ, হোয়াইট এবং ব্ল্যাক এবং ছোট বড় মাঝারি সব রকমের শিবলিঙ্গ আছে। এই মন্দিরটি এমনি পুরো ঘুরে দেখতে 5 মিনিটের মতো সময় লাগে, আর পুজো দিতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। এই মন্দিরে শিবরাত্রির দিন ভিড় উপচে পড়ে এবং সবাই শিবরাত্রি পুজো দিতে আসে। দেখার মতো বহু কিছু আছে, তাই সবাই আসুন, একবার প্রদক্ষিণ করে দেখুন মন্দিরটাকে। সব মন্দিরে সাদা শিবলিঙ্গ দেখা যায় না, বাট এই মন্দিরটাতে বহু সাদা শিবলিঙ্গ আছে। শিবের 108টা নামের সাথে একটা মন্দিরের এক এক রকম নামকরণ আছে। এই জপমালা মন্দিরটি 108 বার মহাদেবের নাম জপ করে যদি কেউ পুজো দেয়, তাহলে তার মনের ইচ্ছা বা বাসনা পূরণ হয়। মন্দিরের সাইট সিন সত্যি অমায়িক, দেখার মতো। মাঠ ভর্তি গাছ এবং এই মন্দিরটি কালনা স্টেশন থেকে বেশি দূরে না। কালনা স্টেশন থেকে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে 5 থেকে 10 মিনিট লাগে যেতে। চাইলে হেঁটেও যেতে পারবেন বা টোটোতে যেতে পারবেন। যারা যারা মন্দিরটাতে যেতে চান কমেন্ট করে বলুন, কিভাবে যাবেন সেটা আমি বলে দিচ্ছি বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। মন্দিরের মধ্যে প্রবেশ করলে শান্ত নির্জুম একটা পরিবেশ উপভোগ করতে পারবেন আপনি। পুরোটা মনে হবেন যে আপনি যেন কোথায় হারিয়ে যাচ্ছেন, এমন একটা পরিবেশ। সবথেকে বড় বিষয় হলো প্রতিটি লিঙ্গের উপরে একটি করে পিতলের সাপ প্রতিটা লিঙ্গের উপরে আছে। এটাই হচ্ছে আকর্ষণীয় জিনিস। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, এভাবে সাপোর্ট করুন।